para el Leo, calienta del cielo. Lionel Messi Argentina doler onanushthanik bishwakap shongit hoye utheche ekti pop gan. Argentinar noy sodosher band La Moscaser Spanish gantir ingreji shironam Boys We Have Our Hopes Up Again. কাতারের দোহায় বিভিন্ন স্টেডিয়ামে দুইবারের বিশ্বকাপ জয়ী দেশ আর্জেন্টিনার সমর্থকরা গানটি গেয়ে আনন্দ উল্লাস করেছেন। দোহার আর্জেন্টিনা দূতাবাসের তথ্যানুযায়ী কাতারে এবার 35,000 থেকে 40,000 আর্জেন্টাইন সমর্থক বিশ্বকাপ উপভোগ করতে পাড়ি দিয়েছেন। 36 বছর পর আবারও প্রিয় দলের বিশ্বকাপ জয় দেখার আশা ভক্তদের। তাছাড়া এটাই আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসির শেষ বিশ্বকাপ, তাই বিশ্বকাপ জুড়ে আর্জেন্টিনার ভক্তরা প্রতিটি ম্যাচে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছেন। রাউন্ড অফ 16-এ অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের পর আহমেদ বিন আলী স্টেডিয়ামে ভক্তরা গানটি গেয়ে উল্লাস করেন। লা মস্কাস তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেই ভিডিও পোস্ট করেছে। ২০০৩ সালে প্রকাশিত লা মস্কাস ব্যান্ডের বয়েজ টু নাইট আই উইল গেট ড্রাঙ্ক গানটির নতুন সংস্করণ হিসেবে তৈরি হয়েছে বয়েজ উই হ্যাভ আওয়ার হোপস আপ অ্যাগেইন। আগের গানটি ছিল হৃদয় ভাঙা বেদনার, আর নতুন সংস্করণটি অনুপ্রেরণার। লা মস্কাস ব্যান্ডের গায়ক গিয়ের্মো নভেলিজ জানান, 2021 সালে আর্জেন্টিনার কোপা আমেরিকার ফাইনালে ওঠা উদযাপন করতে ফের্নান্দো রোমেরো নামের এক ভক্ত নতুন গানটির কথা লিখে তাদের পাঠিয়েছেন। গিয়ের্মো নভেলিজ ও তার ব্যান্ডের সদস্যরা সেই কথা নিয়ে গান রেকর্ডিং করে বিশ্বকাপ শুরুর আগে প্রকাশ করেছেন। বয়েজ উই হ্যাভ আওয়ার হোপস আপ অ্যাগেইন গানের শুরুতে আর্জেন্টিনার বিখ্যাত দুই ফুটবল জাদুঘর ডিয়েগো ম্যারাদোনা ও লিওনেল মেসির কথা উল্লেখ রয়েছে। সেই কথাগুলো এমন, আমি জন্মেছি আর্জেন্টিনায়, ডিয়েগো ও লিওনেলের দেশে। বয়েজ উই হ্যাভ আওয়ার হোপস আপ অ্যাগেইন গানটির কথা ভালোভাবেই জানেন মেসি ও তার সতীর্থরা। চলতি বছরের শুরুতে আর্জেন্টিনার একটি টিভি চ্যানেলে মেসি উল্লেখ করেন, ফুটবল নিয়ে সাজানো গানগুলোর মধ্যে তার সবচেয়ে প্রিয় এটাই। বিশ্বকাপে গ্রুপ পর্বে মেক্সিকোর বিপক্ষে জয়ের পর ড্রেসিং রুমে গানটি গেয়ে নেচেছেন মেসি ও তার সতীর্থরা। ফাইনালে ফ্রান্সের মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। 1986 সালের পর মেসি যদি দেশকে বিশ্বকাপ এনে দিতে পারেন, লা মস্কাস ব্যান্ডের গানটি নিঃসন্দেহে আরও ব্যাপক জনপ্রিয়তা পাবে।